আসসালামু আলাইকুম। তানিশাস কিচেন থেকে আজকে আমি আপনাদেরকে ব্রয়লারের মুরগি আলু দিয়ে সুন্দর একটা রেসিপি শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো মূল রেসিপিতে চলে যাচ্ছি। একটা প্যানে আমি 1 কাপ পরিমাণে কোচানো পেঁয়াজ আর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে সয়াবিন তেল বা সাদা তেল। এখন এই পেঁয়াজটাকে হালকা একটু বাদামি রং করে ভেজে নিচ্ছি। ব্রয়লারের মুরগি অনেকে অনেকভাবে রান্না করে থাকে। তো আমি কিভাবে বাসায় রান্না করি, আমি সবসময় এইভাবেই ব্রয়লার মুরগিটা রান্না করি, সেটাই শেয়ার করছি। দিয়ে দিচ্ছি 1/2 কাপ পরিমাণে আদা রসুন বাটা, 1/2 চা চামচ পরিমাণে জিরার গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1/2 চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ আর হালকা একটু পানি দিয়ে সবগুলো মশলাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আমি জিরার গুঁড়াটা প্রথম অবস্থাতেই কম দিয়েছি, পরবর্তীতে আমি আরও ব্যবহার করব, সেই জন্য আমি ফার্স্ট টাইমে কম দিচ্ছি। আর হলুদের গুঁড়াটা আমি কম খাই, সেজন্য হলুদের গুঁড়াটা আমি কম দিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো দিয়ে নেবেন। এখন আমি কিছুটা গোটা গরম মশলা দিয়ে দিলাম। এখন মিডিয়াম আছে কয়েক মিনিটের মতো চুলাতে এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। যত ভালো করে কষিয়ে নেবেন এই মাংসটা খেতে আপনাদের কাছে ততই ভালো লাগবে। এখন আমি এখানে 1/2 কেজি পরিমাণে ব্রয়লারের মুরগির মাংস নিয়েছি। দিয়ে দিচ্ছি এখন মাংসগুলোকে, দিয়ে তারপর এগুলোকে ভালো করে মশলার সাথে আবারও 3-4 মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়া হয়ে গেলে তারপর এখানে আমি পানি ব্যবহার করব। পানি আমার এই মুরগির মাংসটাকে আমি জাস্ট একটু কষানোতেই সিদ্ধ করব, সেই জন্য আমি অল্প একটু পানি ব্যবহার করছি। পরবর্তীতে আমি আবারও পানি এখানে ব্যবহার করব। 1/2 কাপের মতো পানি দিয়ে দিলাম। এখন একটু নেড়েচেড়ে তারপর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি কয়েক মিনিটের জন্য। প্রায় 5 মিনিটের মতো আমি এই মাংসটাকে কষিয়ে নিয়েছি। দেখুন উপরে তেলটা ভেসে উঠেছে। এখন আমি আরেকটু নেড়েচেড়ে দিয়ে তারপর এখানে আমি কিছুটা আলু ব্যবহার করব। তো এখানে আমি কয়েক টুকরা আলু দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর আলুটাকে একটু নেড়েচেড়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো আলুটা ব্যবহার করতে পারেন বা আলুর জায়গায় অন্য কিছু ব্যবহার করতে পারেন, এটা আপনাদের পছন্দ অনুযায়ী। এখন ঢাকনাটা দিয়ে দিলাম, দিয়ে আবার একটু কষিয়ে নিয়ে তারপর আমি এখানে পানি ব্যবহার করব পুরো রান্নাটার জন্য। যতটুকু প্রয়োজন আমার পানি, এখানে আলুটা আর মুরগির মাংসটা সিদ্ধ হতে প্রয়োজন পড়ে। তার আগে মাংসের স্বাদটা আরেকটু দ্বিগুণ করার জন্য এখানে আমি একটা টমেটোকে কুচি করে দিয়ে দিচ্ছি। ব্রয়লার মুরগিতে এরকম একটা টমেটো বা টমেটো পেস্ট দিলে আমার কাছে অনেকটাই ভালো লাগে, সেজন্য আমি এটা দিচ্ছি। এখন আমি দিয়ে দিলাম প্রয়োজন মতো পানি। পানিটা দিয়ে এখন নেড়েচেড়ে তারপর আমি শেষবারের মতো ঢাকনাটা দিয়ে চলে যাচ্ছি 20 মিনিটের জন্য। এই 20 মিনিটে কিন্তু আমাদের এই মুরগির মাংসর তরকারিটা একদমই হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন একটু নেড়েচেড়ে দিয়ে তারপরে এখানে আমি কিছুটা টালা জিরার গুঁড়া দিয়ে আমি এটাকে চুলা থেকে নামিয়ে ফেলবো। আর অবশ্যই লবণটা আপনারা একটু এই পর্যায়ে চেক করে নেবেন। এখন টালা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি 1/2 চা চামচের মতো, দিয়ে তারপরে এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আশা করছি আমার আজকের এই ব্রয়লার মুরগির আলু দিয়ে রান্নাটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন নতুন নতুন আরও মজার মজার রেসিপি পেতে। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য থ্যাংক ইউ।